হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাই এমএসপিবিডির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদেরকে আজ দেখাবো DMN-5420N-7 কীভাবে এরর 808 রিমুভ করতে হয়। তো ভিউয়ার্স, আমাদের এই মেশিনটিতে প্রবলেম হয়েছে 808। তো ভিউয়ার্স, চলুন পাওয়ার দিয়ে দেখি আমরা। তো ভিউয়ার্স, মেশিনটিতে পাওয়ার দিলাম, দেখেন এখন 808 রাইটিং দেখাচ্ছে, এরর 808। তো ভিউয়ার্স, আমাদের এরর 808 প্রবলেমটি হচ্ছে সোলোনেট ভোল্টেজ ফল্ট। তো ভিউয়ার্স, আমাদের পিসিবি দেখতে হবে। আমাদের পিসিবি দেখতে হলে আমাদের কন্ট্রোল বক্সটি ওপেন করতে হবে। কন্ট্রোল বক্সটি ওপেন করে চলেন। তো ভিউয়ার্স, আমার কন্ট্রোল বক্সটি খোলাই আছে। তো দেখুন, আমার কন্ট্রোল বক্সে সিটিএল একটি বোর্ড আছে। হ্যাঁ, সিটিএল বোর্ডে দেখুন ভিউয়ার্স, এখানে একটা ফিউজ দেখা যাচ্ছে 6.3 অ্যাম্পিয়ারে। ফিউজটি অলরেডি দেখাই যাচ্ছে যে ভিউয়ার্স খারাপ, পুড়ে গেছে একেবারে। তো ভিউয়ার্স, আমি একবার ফিউজটি চেঞ্জ করে দেখতে পারি, কারণ এই ভোল্টেজটি ফল্ট হলে এই প্রবলেমটি হবে। তো ভোল্টেজটি ফল্ট হওয়ার একটা কারণ ফিউজ। তো ভিউয়ার্স, আরও অন্যান্য প্রবলেম থাকতে পারে ভিউয়ার্স। তো এগুলি আশা করি ভিউয়ার্স আমাদের টিউটোরিয়ালগুলি দেখবেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমরা একবার ফিউজটা চেঞ্জ করে দেখি। তো ভিউয়ার্স, দেখুন, আমি একটা নতুন ফিউজ নিয়েছি। ফিউজটি লাগাবো এখন। ফিউজটি লাগিয়ে দেখব আমাদের প্রবলেমটি সলভ হয় কি না। তো ভিউয়ার্স, ফিউজটি লাগাইছি। তো ভিউয়ার্স, এখন চলুন মেশিনটিতে পাওয়ার দিয়ে দেখবো একবার আমি। তো ভিউয়ার্স, আমি মেশিনটিতে পাওয়ার দিতেছি। তো ভিউয়ার্স, মেশিনটিতে পাওয়ার দিছি। ওকে ভিউয়ার্স, আমাদের প্রবলেমটি সলভ হয়েছে, আমাদের প্রবলেমটি সমাধান হয়েছে। তো ভিউয়ার্স, আমরা এখন মেশিনটি রান করব। তো ভিউয়ার্স, দেখুন মেশিনটি রান হয়েছে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলি ফলো করবেন, আর আশা করি এই জন্য আরও প্রবলেম সমাধান করা হবে। এগুলি ফলো করবেন আর সাবস্ক্রাইব দেবেন প্লিজ।